আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া সম্মানিত ভাই সবাই কেমন আছেন? আজকে যারা বিগিনার আছেন তাদের উদ্দেশ্য করে আজকে কথা বলবো আর কি। এখানে কিছু টেক্সট আছে, ফিশিং নিয়ে আজকে টিউটোরিয়ালটা থাকবে শর্টকাট করার জন্য। তো এখানে ভিন্ন ভিন্ন টাইপের ফন্ট নেওয়া আছে, এই কারণে যে কোনটা হাইলাইটস হবে কোনটা নর্মাল হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তো একটু কষ্ট হবে আর কি, আমার অনেকটা ঠান্ডা, এই জন্য আমি কথা বলতে একটু কষ্ট হয়ে যাবে, তারপরে আমি চেষ্টা করবো। আর যারা বিগিনার আছেন আমার প্রত্যেকটা টিউটোরিয়াল পর্ব 1-2 করে দেওয়া আছে, দেখে নিতে পারেন। আচ্ছা, ঠিক আছে। তো আমি কথা না বলে আমি শুরু করে দিচ্ছি। আমি যে টেমপ্লেট নিচ্ছি বড় এমন কোনো কিছু না, এগুলি মাথায় নেবেন না, কাজ যেটা করা ওটা করবেন। তো কাজ করার সময় আপনারা একটা টেমপ্লেট নেবেন, যেটা হচ্ছে ব্ল্যাক নিচ্ছি আমি। এখন এটাকে সিলেক্ট করে অবজেক্টে যাচ্ছি, আমি লক করে দেবো, Ctrl+2 দিলে লক হয়ে যাবে, বা আমরা লক করে নিলাম। এখন মূলত হচ্ছে আমি ফিশিং নিয়ে কথা বলছি, তো আমি এখানে চাচ্ছি যে যা সিলেক্ট করব, সিলেক্ট করে আমি এগুলো সবগুলো অ্যারেঞ্জ টু ব্রিং টু ফ্রন্ট করে দিলাম, সবগুলো উপরে নিয়ে এসেছি। তো এখন যে জিনিসটি করব সেটি হচ্ছে আমি প্রথমে আইএমটাকে সিলেক্ট করলাম, এটাকে সাদা কালার দিই, এখান থেকে একটা কপি করে রাখি, এটা ক্রিয়া আউটলাইন করে নিলাম আমি যা এতটুকু। এখন এখানে কথা যেটা হচ্ছে আমি এতটুকু করেছি, এখন এখান থেকে চাচ্ছি যে একটা ফিশিং কথাটি যখন আমি নিয়ে কাজ করব, তাহলে আমরা যে মেন, আমি যদি ডগ নিয়ে কাজ করি তাহলে ডগটা আমার হাইলাইট হবে, আর ডগের সাথে যদি অন্য কিছু যেমন মাদার, মাম, মম এগুলিকে আমার হাইলাইট করতে হবে। তো এখানে হাইলাইট করার জন্য আমার যে মেনুটা হচ্ছে ফিশিংটাকে আমি এখান থেকে এটা Ctrl+X করে নিয়ে নেব। এখানে দেখেন ফন্ট কিন্তু আমি দুই রকম ব্যবহার করতেছি। এটাকে আমি সিলেক্ট করে ক্রিয়া আউটলাইন করে নিলাম। তো দুইটাকে সিলেক্ট করে আমি যদি মিডল করে নেই, মিডল করে নিয়েছি। এখন এখান থেকে আমি রুলারটা নিয়ে এই বরাবর রাখবো। আপনার কাজ করার সময় অবশ্যই রুলারগুলি নিয়ে প্রপার কাজ করার চেষ্টা করবেন। হ্যাঁ, তো এখন যে বিষয়টা হচ্ছে, এটাকে সিলেক্ট করে আমি ইফেক্টে যাব, ওয়ার্পে যাচ্ছি, আর্টসে যাচ্ছি। এখানে বেশি নেব না, এখানে 16 বা 15 নেব। 15 নিলে 15 নেব না, এখানে আমি আরেকটু দেখি আর কি করা যায় এখানে আর একটু সুন্দর করার জন্য। না, আমি একটু ভিন্নটা করব। আমি চাচ্ছি এখান থেকে নিয়ে আমি এভাবে লোডটা নিচ্ছি, খেয়াল করুন। এটাকে সিলেক্ট করে নিচে নিয়ে আসলাম, এটাকে নিয়ে আসলাম এখানে। এখন এখান থেকে আমি একটা পেন টুল নিচ্ছি, এই বরাবর দিলাম, এটাকে আমি এই বরাবর দিচ্ছি। এখান থেকে ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে আমি এটাকে সিলেক্ট করে এই বরাবর আনলাম, এই সিলেক্ট করে এই বরাবর আনছি। ঠিক আছে, এতটুকু নিয়ে যাচ্ছি। এখন আমি চাচ্ছি যে এটার সাথে এটা ইয়ে করবো, তো এটা সিলেক্ট করলাম, আমরা অবজেক্টে যাচ্ছি, এটাকে এই যে ইমপ্লয়েড ড্যাশবোর্ডটা ম্যাক উইথ টপে দিলাম। ঠিক আছে, তো দেখেন এটা কিন্তু আমার একটা মোটামুটি একটা লেভেলে চলে আসছে। এখন আমি অবজেক্টে যাচ্ছি, এক্সপ্যান্ড করে দিলাম। এখন আমার এটাকে দেখতে খুব সুন্দর লাগবে। এখন আমি চাচ্ছি যে এখান থেকে স্টারগুলি তৈরি করব, স্টার নিতে পারি, আমি ছোট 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 স্টার করব। ঠিক আছে, এতটুকু করে নিচ্ছি, এটাকে আমি এভাবে নিচ্ছি। দেখেন এগুলি সবগুলি নেওয়ার পরে আমি এখানে সিলেক্ট করলাম, গ্রুপ করে নিচ্ছি। এখন এটাকে সিলেক্ট করে আমি এখান থেকে একটি রুলার নেব মিডল বরাবর। এখন এটাকে রুলার নিয়ে আমি চেক করব ঠিক আছে কিনা। ওকে, এখন দেখেন আমি একটু বড় করি। ওকে, এখন এখান থেকে আমি যাব কোথায়, ওয়ার্পে যাচ্ছি।
আমি একটু নিচে নামাই দেখি, তারপর দেখব। একটু নিচে নামাই দেই। ওকে, ঠিক আছে। আমি অবজেক্টে যাচ্ছি, এক্সপ্যান্ড করে দিচ্ছি। তো দেখেন, দেখতে খুব সুন্দর লাগছে মনে হয়। আমার আমার কাছে মনে হয় ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। তো এটা খুব ভালো লাগতেছে। তো আমি অবজেক্টে যাচ্ছি, এক্সপ্যান্ড করে দিলাম। ঠিক আছে, এগুলো লক করে দিই, না হলে কাজ করতে সব অসুবিধা হয়ে যাবে। দেখছেন, এটা মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে। তো সো এটা হয়ে যাওয়ার পরে এখন আমি কথা যেটা আমরা যেটা করব, ডেট কথাটিকে নিব। এটা একটু মোটা লাগবে। কন্ট্রোল এক্স দিচ্ছি। আমি এখানে সিলেক্ট করলাম। আমি একটা সাদা দিয়ে দেই। দেখেন, এটা সিলেক্ট করে আমি বড় করছি। এটাকে আমি ক্রিয়া আউটলাইন করে নিলাম। আমি এটাকে একটু কাছে নেই। এখন আমি ছোট করে দিই একটু। এখন এই জায়গাটা একটা গ্যাপ আছে। আপনি ইচ্ছে করলে এখান থেকে কমাই দিতে পারেন, বাড়াই দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে একটা গ্যাপ আছে। এই গ্যাপটাকে আমি পূরণ করবো কি দিয়ে? এই যে আমি এটা দিয়ে পূরণ করব। দেখেন, আমি এটাকে নিয়ে আসলাম, এটাকে ছোট করছি, আর একটু ছোট করছি। এখানে আমি একটু ঘুরে দিতে পারি। এটাকে সিলেক্ট করে আমি ট্রান্সফর্ম রিফ্লেক্ট করতে পারি। কপি করে নিলাম, আমি বরাবর রাখতে পারি। দুটাকে সিলেক্ট করে আমি মিডল বরাবর নিয়ে আসলাম। ঠিক আছে, এখন আপনি যদি চান যে না আমি আরেকটা বাড়াতে পারি, বাড়াতে পারেন, সমস্যা নেই। এটা কোনো মেজর কিছু না, এটা আপনি দিতে পারেন। আমি এখান থেকে আচ্ছা 1 2 3 4 5 6 7 7 ওকে, 1 2 3 4 5 6 7। ঠিক আছে, আচ্ছা থাক, এটাই থাক, সমস্যা নেই। হ্যাঁ, এটা মোটামুটি করার পর আমি আরেকটু উপরে দিতে পারি, না দরকার নেই। এখানে একটু ইয়ে আছে, এটার সাথে লাগিয়ে দেই। ওকে, সমস্যা নেই। দুইটাকে সিলেক্ট করে আমি একটু বড় করি। ওকে, তো এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা কাজ করতে পারি। তো এটা আমরা করতে পারি, এইভাবে দিতে পারি, সমস্যা নেই। তো সেকেন্ডটা হচ্ছে, এটা আমাদের ডেট কথাটি যেটা আছে এটাই থাকবে। তো এখন আমরা এখানে আর কিছু টেক্সট ঢুকাবো, আরো নর্মাল ঢুকাবো আর কি। এই যে কথাটিকে আছে, আমরা এটাকে সিলেক্ট করে কন্ট্রোল এক্স দিয়ে নিতে পারি। এটা সিলেক্ট করে কন্ট্রোল ভি দিচ্ছি। এখান থেকে একটি কালার দেব। এটাকে সিলেক্ট করে আমি মিডল বরাবর রাখছি। ঠিক আছে, এটা ক্লিয়ার আউটলাইন করে নেব। আমরা যা কাজ করব আমরা সব ক্লিয়ার আউটলাইন করব। এখন একটা বিষয় দেখেন, এটা আরেকটু যাবে। ওকে, ঠিক আছে, এভাবে নিয়ে সুন্দরভাবে প্রপার কাজটা করার চেষ্টা করবেন। ঠিক আছে, এটা মোটামুটি দেখেন, এটা মোটামুটি হয়ে গেছে। তো এখানে আমি একটু কিছু কাজ করব আর কি, সমস্যা নেই। আমি এটা যদি একটু বড় করে দিই সেটা। ওকে, বোঝা যাবে না। ওকে ফাইন, এটা সুন্দর। ঠিক আছে, এটাকে আমি একটু নিচে নামিয়ে দিলে এটা আর এটাকে দুইটাকে সিলেক্ট করে আমি একটু ছোট করলাম। এটা এখানে দিলাম, এটা এখানে দিলাম। এটা গ্রুপ করে, এটা গ্রুপে আছে মনে হয়। আচ্ছা, গ্রুপ নেই, দুইটাকে সিলেক্ট করে ইউনিট করে ফেলি। এখান থেকে আমি এটাকে একটা আরেকটা এখানে দিই। ঠিক আছে, এখন দেখেন একটু ভিন্নতা চলে আসছে। ঠিক আছে, তো এখন যে কাজটা করব, আবার ডেট কথাটি আসবে।
এটা কিন্তু আমি হাইলাইট করে ফেলছি। এখন আমার এটা হাইলাইট হবে না, আমার এখানে মনে হয় একটু বেশ কম আছে, একটু বেশ কম আছে মনে হয়। এই ডেটের মাথায় এটা চলে আসছে, ওইখানে গ্যাপ আছে একটা, সমস্যা নেই। আমি এটা একটু উপরে দেই, এটাকে একটু সিলেক্ট করে উপরে দেই, সমস্যা নেই, ঠিক আছে। এটা যদি এখানে হইতো তাহলে এটার সাথে মিলে যেত, ঠিক আছে। তো এটাকে মিলানো যায়, এটাকে আমি যদি এটাকে যদি আমি মিলাতে যাই তাহলে আমরা একটু শিপ ধরে, যদি শিপ নয়, আমরা এটা যদি একটু কাজ করে দেখাই, করতে পারি কিন্তু সুন্দর হয় না, আগেরটাই ঠিক আছে। ঠিক আছে তো, সো এটা এখানে দেখা যাচ্ছে, তো আমার এখান থেকে মনে হয় এটা বাদ দিতে হবে যত সম্ভব। যাই হোক, আমি কাজটা করে নিই, তারপরে দেখব। এখন যে কাজটি করব সেটি হচ্ছে, এখান থেকে আমি ডেট কটারই অনেক মোটা হয়ে যায়, আমি এখান থেকে ডেট নর্মালটা খুঁজবো আর কি। একই লেখা, একই ডেট, আমি এটাও দিতে পারি, এটাও দিতে পারি, সমস্যা নেই। আমি এটাকে ইউজ করব, কন্ট্রোল এক্স দিচ্ছি। কন্ট্রোল এক্স দেওয়ার পরে এটাকে আমি সিলেক্ট করলাম, এটাকে আমি কপি করছি আর কালার দিয়েছি। এখন এটাকে সিলেক্ট করে একটু বড় করব। এটাকে না দিয়ে আমি এটাকেই কপি করি, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, এটাকে কপি করে নিয়ে আমি এভাবে নিচ্ছি, এই যে এটা। ঠিক আছে, এখন আপনারা যে কোনো কাজ করতে পারেন। এটা থেকে আমি এইভাবে নিচ্ছি, এটাকে সিলেক্ট করলাম, এটাকে আমি ওয়ান পেটি রেখেছি, এটাকে আমি একটা শেপ নিলাম, এখান থেকে একটু কপি করলাম, কন্ট্রোল ডি দিচ্ছি, একটু আপনারা বড় করতে পারেন, এভাবে বড় করে নিতে পারেন, সমস্যা নেই, কিন্তু আমি এভাবে করব না। আমি আর একটু ভিন্নতা দেখি, এটাকে একটু বড় করি, ওকে। তো এটাকে সিলেক্ট করে আমি এখান থেকে আর একটু একটু এটা সিলেক্ট করে অবজেক্টে যাচ্ছি, এক্সপ্যান্ড করে দিচ্ছি। এখন এটা সিলেক্ট করে আমি বরাবর নেব, কন্ট্রোল ডি দিচ্ছি, এইগুলি সিলেক্ট করে আমি ইউনিট করে নিলাম, একটু ছোট করে নেই, না একটু ছোট করে নেই, ওকে। এখন কথা হচ্ছে, এটাকে সিলেক্ট করে আমি এখান থেকে একটা রুলার দিয়ে মিডল বরাবর করব। দেখেন, মিডল বরাবর করার পর এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি বরাবর রাখছি, এটা রিভার্স করে দিচ্ছি। আমার মনে হয় এভাবে দিলে সুন্দর হবে নাকি? আচ্ছা, দেখতেছি, আমরা কাজ বলে দেবে কি করব আমরা। ঠিক আছে, এভাবে রাখবো। হ্যাঁ, এভাবে রাখলে মনে হয়, এভাবে আমরা রাখতে পারি। না হলে আরেকটা সিস্টেম করতে পারি, এটা ভালো নাও লাগতে পারে, এটা আমরা সরিয়ে ফেলি। আমি চাচ্ছি তাহলে এভাবে করলে কেমন হয়। ডাইরেক্ট লাইন, এটাকে সিলেক্ট করলাম, এখন এটাকে সিলেক্ট করে সিঙ্গেল করব আর কি, আর একটু গ্যাপ দিয়ে করব, কন্ট্রোল ডি। আমি এটাকে লকটা করে দেই, এটাকে সিলেক্ট করে আমি এখান থেকে গ্রুপ করে নিলাম, গ্রুপ করে নিয়ে এভাবে রাখছি। এখন এটাকে সিলেক্ট করে আমি ট্রান্সফর্ম রিফ্লেক্ট করে দিলাম, কপি করে নিলাম, দেখি ঠিক আছে, এই পজিশনে রাখা যায়। এখন এইবারে এটাকে ক্লিক করে আমি উপরে নিয়ে যাই, ওকে। সেম এটাকে সিলেক্ট করে আমি উপরে নিয়ে যাব, এখন এই দুটাকে সিলেক্ট করে আমি
অবজেক্টে যাচ্ছি, এক্সপ্যান্ড করে দেব। আবার অবজেক্টে এক্সপ্যান্ড করে দিয়ে আমি ইনোট করে নিলাম। এখন এটাকে মিডল করব। দেখেন মিডল বরাবর হয়ে গেছে। তো হ্যাঁ, এটা আমাদের মোটামুটি কমপ্লিট। এখন যে কাজটি করব সেটি হচ্ছে, আমি এটাকে বড় করতে পারি, ছোট করতে পারি, এটা কোনো ম্যাটার না। আমি একটু ইয়ে করে ফেলি, আনগ্রুপ। এটাকে যদি না, ঠিক আছে, এটাকে আর একটু বড় করে দিই। ওকে, এটাকে এই পজিশনে নিলে এটা বরাবর নেওয়া হয়েছিল, এটা ঠিক আছে। আর একটু ছোট করলে, এটাকে সিলেক্ট করে গ্রুপ করে নিলাম। ওকে, ফাইন, ঠিক আছে, এটাই পজিশনে থাক। এটাকে ডিলিট করে দেই। এটাকে সিলেক্ট করে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে এটাকে সিলেক্ট করলাম, গ্রুপ করে নেই, এদিকে ঘুরিয়ে দেই। ওকে, এটা সিলেক্ট করলাম। এটা আমি যা আছে এখানে সব সিলেক্ট করে দিলাম, একটু উপরে দিয়ে দিই। উপরে দেওয়ার পরে এখানে কিছু কাজ করলে কেমন হয়, এটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করে এখানে দিলাম, আবার এটা সিলেক্ট করে এখানে দিচ্ছি, এটা সিলেক্ট করে এখানে, সরি, এটা সিলেক্ট করে এখানে দিচ্ছি। ওকে, সেম কাজগুলি যে একবারে করতে হবে এমন কিছু না, ঠিক আছে। এগুলি আপনারা প্র্যাকটিস করবেন, বেশি বেশি করে করবেন, সুন্দর লাগবে। এটা ওকে, ফাইন, ওকে, এটা ঠিক থাকবে। আমি এটাকে একটু ছোট করে দিই। ওকে, তো এইভাবে কাজগুলি করবেন। তো সো এখন যে কাজটা করব, আমি এখানে যেটা আছে এটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে আমি টাইপে যাচ্ছি, আপার কেস করে নিলাম। এখান থেকে আমি টাইপ টুলে যাওয়ার পরে সরি, এই যে এটাকে সিলেক্ট করছি, শিট, এটাকে সিলেক্ট করে আমি এখান থেকে এটাকে, এই যে এটাকে কন্ট্রোল এক্স দিলাম, কন্ট্রোল এক্স দিয়ে ভিউ দিচ্ছি। এটাকে আমি অন্য একটা কালার দেব। এখন দেখেন এটাকে সিলেক্ট করে নিয়ে এসে, এটা বোঝা যাচ্ছে, হ্যাঁ, এই কালারটা দিতে পারি, অথবা আমি এটাও দিতে পারি। আমি একটা কালার দিই, এটা অনেকটা মোটা হয়ে যায়, আমার পাতলা লাগবে। আচ্ছা, আমি একটু দেখি, একটু দেখি। তো আমাদের কাছে এই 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 ফন্টটা নিলাম, এটাকে সিলেক্ট করে আমি ক্লিয়ার আউটলাইন করে নিয়েছি। এখন এই পজিশনে রাখবো। তো যারা বিগিনার আছেন, আমি তাদের উদ্দেশ্য করে বলবো, এভাবে প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ ভালো কাজ করতে পারবেন। ঠিক আছে, এখন যে করণীয়, আমি এখান থেকে এটা সরিয়ে ফেলবো, এটা ভালো লাগছে না। এখানে আমি কটা নিলাম, 1 2 3 4 5 6, 6টা নিয়ে ডিলিট করে দিচ্ছি। সেম 1 2 3 4 5 6। এখন আরেকটি কাজ করা যায়, এখানে তো একটু খালি দেখা যাচ্ছে, খালিটা কিভাবে পূরণ করবেন আপনারা, এখান থেকে বেশিরভাগ স্টারই ব্যবহার করা হয়। এটাকে একটু স্টার বড় করছি, এটাকে আমি সরি, কম্পিউটার কি হলো, এটাকে সিলেক্ট করে কপি করলাম, এটাকে সিলেক্ট করে কপি করছি, এতটুকুই। এটাকে আমি একটু ছোট করব, এটা থেকে আরেকটু ছোট করব। দেখেন, ছোট করার পরে এটাকে আমি একটু কাছে আনি, এটাকে সিলেক্ট করে আমি মিডল করে নেই। ওকে, এটাকে আমি গ্রুপ করে নেব, সেম কপি করব এখানে, এটাকে আমি রিভার্স করে দেব।
আমি রিভার্স করে দিই, ট্রান্সফর্ম রিফ্লেক্ট করে দিই। ওকে, এটাকে আমি এই পজিশনে নিতে পারি, এটা এই পজিশনে নিতে পারি। তো এটাকে সিলেক্ট করলাম, দুইটাকে সিলেক্ট করে আমি এটার মিডল বরাবর দিতে পারি। ওকে, এটা অনেকটা মনে হয় ইয়ে হয়ে গেছে, দূর হয়ে গেছে নাকি। আচ্ছা, এটা সিলেক্ট করলাম, এখান থেকে নিয়ে আমি বরাবর নেই, তাহলে বুঝতে পারবো যে কোথায় কি সমস্যা। আকাশ পাতাল পার্থক্য। ঠিক আছে, এই যে। তো আপনারা এইভাবে করতে পারেন। এবার আমি কালার চেঞ্জ করব, এই কালারটিকে আমি দিতে যাচ্ছি, এখানে দেব 145। ওকে, আর এখানে যা স্টার আছে আমরা স্টারগুলিতে এই কালারটা দিয়ে ইউজ করি। দেন এটা সেম, এটা ইউজ করব। হ্যাঁ, এটা ইউজ করতে পারি। তো মোটামুটি, হ্যাঁ, এটা মোটামুটি হয়ে গেল। তো সো আর কিছু বলার নেই, এই যে এটাকে আমি অবজেক্টে যাচ্ছি, এক্সপ্যান্ড করে দেব, যা সমস্যা আছে সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে, তো এখন আমি এটাকে দেখেন, এটাকে আমি এখানে নিয়ে আসলাম। এইভাবে আপনারা প্র্যাকটিস করেন, ঠিক আছে। আমি আনগ্রুপ করি, তাহলে আমি এগুলি সরাই ফেলতে পারবো। এই যেগুলি সরিয়ে ফেলি তাহলে বুঝতে পারবেন। এই যে কত ইজি ভাবে আপনারা একটা টি শার্ট, ফিশিং টি শার্ট তৈরি করে নিতে পারবেন। ঠিক আছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।